হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হবে পাপিয়া মাখা। তো পাপিয়া কি করে মাখানো হয় সেটাকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো ভিডিওটার সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখুন। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি পেঁপে পাড়তে। তো আমরা এবারে পেঁপে পাড়বো। দেখুন পেঁপে তো বন্ধুরা, আমাদের পেঁপে পাড়া হয়ে গেছে। পেঁপে পাড়া হয়ে গেছে আমাদের। এই দেখুন পেঁপেটা ভালো সুন্দর এবং বন্ধুরা, আমরা পাপিয়াটা ধুয়ে নেবো। তো আপনার ভিডিওর সঙ্গে থাকুন এবং দেখুন ভিডিওটা। তো আমাদের পাপিয়া ধুয়ে নেওয়া হয়েছে। তো এটাকে কাটবো এবং মাখাবো। বন্ধুরা, আমি আর থাকতে পারলাম না পাপিয়াটাকে দেখে। তো আমি একটু নিয়ে দেখি টেস্টটা কিরকম। টেস্টটা খুব ভালো, খুব সুন্দর লাগছে খেতে। কাটাকাটি হয়ে গেছে। তো এটাকে আমরা চেঁচিয়ে নেব। তো আমাদের এটা চেঁচে নেওয়া হয়ে গেছে। তো এটা মাখাবো। এখানে লবণ এবং গুঁড়ি লঙ্কা আছে, সেটা দিয়ে দেবো। তো আমাদের তেঁতুলটা জলের মধ্যে ধুয়ে নেব।
এবারে এটা মাখিয়ে নেব। তো আমাদের মাখা হয়ে গেছে, এটা খেয়ে দেখবো কেমন টেস্ট লাগছে। সুপার, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুস্বাদু। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো লাগছে খেতে, দারুণ লাগছে। আর একটু নিয়ে দেখি। সুপার। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখানে কমপ্লিট। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।